রবীন্দ্রনাথ ঠাকুরের খেলা ভোলা। তুই কি ভাবিস দিন রাতের খেলতে আমার মন? কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোর দেখে উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে, ছুটির দিনে কেমন শুনে পুজোর সানাই বাজছে ধরে, তিনটে শালিক ছকড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলি, কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্ত ক্ষণ ভাবনো আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলাই, কেটে গেল সারা বেলায়, রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধে ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রই টেপান্তরের পার বুঝিয়ে, ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি, থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা খোরা, তখন যেতেন তাই লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গম আর ব্যাঙ্গম মিলে পথ শুধিয়ে দিতাম আমি গাছের তলায় বসে। এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে, মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা, কাছে গিয়ে হাতখানি ছুই হারিয়ে ফেলা মা যেন তুই, মাঠ পারে কোন বটের তলার বাঁশির সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কূলে, ফিরে যেতে ইচ্ছা করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে।